আজ বাসক পাতার শরবত রেসিপি। ভাববেন না যে এটা খেতে খুব মজা, খুবই তেতো ও বিচ্ছিরি স্বাদ। তবে শখ করে তো কেউ বাসক পাতা খায় না। জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা ইত্যাদি সমস্যায় খুবই কার্যকরী এই শরবত। বিশেষ করে কাশি যখন কিছুতেই কমে না, তখন কয়েকবার এই তেতো বিটঘুটে শরবত খেলেই কমে যাবে। তো বাসক পাতা ধুয়ে ব্লেন্ড করে সেকে রসের সাথে মধু, গরম পানি মেশালেই বাসক শরবত রেডি।